হাই বন্ধুরা, কেমন আছো সবাই? দেখছো আবার একটা ই রিক্সা চার্জার নিয়ে এসেছি 48 ভোল্টের। এটা একটা কাস্টমার দিয়ে গেছে, বলছে এর আগে একটা মিস্ত্রিকে দিয়েছিল ঠিক করতে, এসে করতে পারেনি। দেখো চার্জারটার অবস্থা কি করেছে, তারগুলো কেটে তোমাদের আমি দেখাচ্ছি জুম করে। দেখো, তার আগে এটা খুলে নিয়ে দেখাচ্ছি সেই তারগুলো কেটে কি অবস্থা চার্জারটার। এটা অ্যালুমিনিয়াম তার, এইখান থেকে সেই মোটা কারেন্টের যে অ্যালুমিনিয়াম তার হয় সেই তার দিয়ে জয়েন করেছে, ওই জন্যে অ্যাম্পিয়ার কাটাটাও উঠছে না আর চার্জারটা হিট হচ্ছে। দেখো কি অবস্থা, তোমাদের দেখাচ্ছি। তার আগে এগুলো খুলে নেবো, আর এই লকটা খুব সাবধানে খুলতে হয়, বেশি প্রেসার দিলে এটা ভেঙে যেতে পারে, ওই জন্য আমি আস্তে আস্তে খুলে নিচ্ছি। দেখো, আর এসব চার্জারে যদি তোমরা পুরো ভালো কাজ শিখতে চাও তাহলে আমার ভিডিওটা ভালো করে কথাগুলো শুনবে। আমি কি বলছি আমি প্রতি ভিডিওতেই বলি, কথাগুলো না শুনলে কিন্তু প্রবলেম বুঝতে পারবে না। দেখো কি অবস্থা চার্জারটার। দেখো তারগুলো দেখেছো এমনি প্লাস দিয়ে মুড়িয়ে দিয়েছে, কিন্তু এইটা তো এরকমভাবে সিস্টেম নয়, যেহেতু এটা হাই ভোল্টেজের। দেখো জুম করে দেখাচ্ছি তোমাদের, দেখো তারগুলো কেমন কেটেছে। দেখো মোটা কারেন্টের তারগুলো হয় সেই তার দিয়ে এখানে জয়েন করেছে, আর এইগুলো দেখো কেমন পেঁচিয়েছে। দেখো অ্যালুমিনিয়াম তার। চলো আমি তারগুলো খুলে নেবো, এখানে তারগুলো খুলে নিয়ে নতুনভাবে সেটিং করব। কীভাবে করছে তোমরা দেখো। আর তোমরা যদি এসব কাজ করো ফিনিশিং দেওয়ার চেষ্টা করবে, এসব কাজ ফিনিশিং না হলে কাজ ভালো হয় না। দেখো আমি পুরো কাজটা করছি, তারপরে দেখাচ্ছি তোমাদের। এখন আমি ভোল্টেজটা মেপে নেবো, এখানে এসি ভোল্টেজটা কত বেরোচ্ছে। আর যখনই কাজ করবে বেশিরভাগ সিরিজ লাইনেই কাজ করার চেষ্টা করবে। দেখো আমার এখানে ভোল্টেজ আছে 48 ভোল্টেজ এসি, আর এটা ডাইরেক্ট দিলে আমার 52 ভোল্টেজ হয়ে যাবে। 48 ভোল্টের প্রথম ঘাটে যেন 52 ভোল্টেজ থাকে, কিন্তু 52.5 হলেও অসুবিধা নেই, কিন্তু 53-54 ভোল্টেজ হলে কিন্তু ভোল্টেজ বেশি বেরোবে এবং ট্রান্সফর্মার হিট হবে, অ্যাম্পিয়ার কাটা লাল পার করে দেবে। তাতে কিন্তু ব্যাটারিরও ক্ষতি, ট্রান্সফর্মারও ক্ষতি, মানে চার্জারের। এটা দেখো আমি তারগুলো ভালো করে ছুলে নিয়ে, অ্যালুমিনিয়াম তার, এটা আমি ভালো করে পেঁচিয়ে নিচ্ছি প্লাস দিয়ে। তারপর এখানে তামার তারটা জড়াবো, ঝাল দেবো। তোমরা জানো যে অ্যালুমিনিয়াম তারে ঝাল ধরে না, ওই জন্য তামার তারটা লাগাবো। তার আগে আমি একটা এখানে স্যালোপিন পাইপটা লাগিয়ে নেব। দেখো, দিয়ে আমি এখানে তারটা পেঁচিয়ে নিয়ে এটা ঝাল দেবো। তোমরাও এসব যখন কাজ করবে ঝাল দেওয়ার চেষ্টা করবে, কোনো নাট বল্টু সিস্টেমে যাবে না, তাহলে চার্জার বেশি দিন লংজিভিটি হবে না, আবার 2 দিন পরে মানে জং ধরে যাবে, চার্জ হবে না, অ্যাম্পিয়ার নেবে না। একদম ঝাল দিয়ে দেবে, পারফেক্ট পুরো কাজ হবে। দেখো আমি কেমনভাবে কাজটা করছি। আমার এটা হয়ে যাবে। এবার এখানে আমি পেস্টটা ধরে নিলাম যাতে ভালো করে ঝালটা ধরে। আর দেখতে পাচ্ছ আমি 65 ওয়াটের তাতাল নিয়ে নিয়েছি, এতে হিট বেশি লাগে বলে। ঠিক আছে, তোমরাও এরকমভাবে কাজটা করবে। আমার এটা এদিকটা কমপ্লিট, এবার আমি এখানে ঝালটা দেবো। দেখো, যাই কাজ করো না কেন ফিনিশিং দেওয়ার চেষ্টা করবে, ফিনিশিংটাই ইলেকট্রনিক্সের মাস্ট ভূমিকা। ব্যাস আমার এখানে ঝাল দেওয়া কমপ্লিট হয়ে গেল এই লুপে। দেখো এই তোমাদেরকে আমি সেটা শর্টে দেখাচ্ছি তাই, কিন্তু এটা আমার করতে মিনিমাম 1 ঘন্টা টাইম লেগেছে। এগুলো সব তার খোলাখুলি করে অনেক ঝামেলা। আমি তোমাদের ফল্টগুলো খালি বলে দিচ্ছি সহজ উপায়ে, এটা করতে আমার অনেকক্ষণ টাইম লেগেছে।
ঠিক আছে, তোমাদের আমি সহজ উপায়ে বলে দিচ্ছি, তোমরা কথাগুলো ভালো করে শুনবে, তাহলেই বুঝতে পারবে, না শুনলে কিছুই বুঝতে পারবে না, স্কিপ করলে তো কিছুই বুঝতে পারবে না কোথায় কী হচ্ছে না হচ্ছে। যদি কাজ শিখতে চাও, মনে করো যদি আমি কাজ শিখবো, তাহলে দেখবে, বিশেষ করে আমার ভিডিও বেশিরভাগ আমি উত্তরই বলে দিই, মানে কোথায় কী ফল্ট সেটাই বলে দিই। আর অন্যান্য ভিডিওর মতন আমি ঘুরিয়ে পেঁচিয়ে বলি না, যেটা প্রবলেম সেটাই আমি বলি। আমার এটা ঝাল দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখো, তোমাকে তো দেখাবো, জুম করে দেখাবো, আমার ক্যামেরা একটু সাইডে আছে, ওই জন্যে জুম করতে পারছি না, আমি করে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো, তার আগে এটা এঁটে নেবো। দেখো, এই পাশের তারগুলো আমি খুলে নিয়েছি, যেহেতু এই তারটা কেটে ফেলেছে বলে, আর ওই তারটার জন্য বেশি ভোল্টেজটা আউটপুট হচ্ছিলো বলে, ওই জন্য আমি খুলেও নিয়েছিলাম। আগে মেপে দেখে নিয়েছি যে ভোল্টেজ বেশি হচ্ছে, ওই জন্য এটা খুলে দিয়েছি আমি, নাহলে এটা ভোল্টেজ কম বেরোলে আমি এটা লাগিয়ে দিতাম। আর এখানে ব্যান্ড সুইচটা আমার জাম খুব, ঘাট ঘোরাতে অসুবিধা হচ্ছে, ওই জন্য আমি একটুখানি মোবিল দিয়ে নেবো যাতে ফ্রি হয়ে যায়। কাস্টমার বলছিল যে পাল্টে দিতে, আমি পাল্টাইনি, জানি মোবিল দিলে হয়ে যায় বলে এটা আর চেঞ্জ করিনি, আমি মোবিল দিয়ে ফ্রি করে নিলাম। আর এর ফ্যানটাও প্রবলেম, ফ্যানটা ঘ্যার ঘ্যার করে আওয়াজ হচ্ছে, এটা এখন সার্ভিস করব। এটা আমার সার্ভিস পুরো কমপ্লিট হয়ে গেছে, তাই আমি পরের ভিডিওতে দেখাবো কীভাবে সার্ভিস করলাম। অনেকেই কী করে, ফ্যান এরকম প্রবলেম হলে পাল্টে দেয়, আমি পাল্টাই না, আমি সার্ভিসই করি। আমি নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো কীভাবে সার্ভিস করতে হয়। দেখো আমার চার্জারটা ফিনিশিংটা দেখো কেমনভাবে কাজটা করেছি, আগে কেমন ছিল আর এখন কেমন। এখন ফ্যানে হাওয়াও ভালো হচ্ছে। ঘাট ঘোরাচ্ছি, ঘাটটা ইজি হয়ে যাচ্ছে এখন, আমার কোনো অসুবিধা নেই। ঠিক আছে, তোমরা এখন কাজ করো, এরকমভাবে পরিষ্কারভাবে কাজ করবে। তোমাদের জুম করে দেখাচ্ছি, দেখো ঝালগুলো, ফিনিশিংগুলো দেখো কেমনভাবে আমি দিয়েছি। তোমরা এরকমভাবে ফিনিশিং দেওয়ার চেষ্টা করবে, বিশেষ করে ইলেকট্রনিক্সকে আমি বারবার বলি প্রতি ভিডিওতেই, যত ফিনিশিং দেবে তোমার কাজের কোয়ালিটি তত ভালো হবে। ঠিক আছে, আর এই আমার চার্জারটা ঠিক করতে 1 ঘন্টার উপর লেগেছে, চার্জারটা ঠিক করতে, ফুল ফিনিশিং আনতে। তোমাদের কালে আমি প্রবলেমগুলো বলে দিলাম, এবার গাড়িতে চেক করব। দেখো আমার দেখেছো 1 ঘাটে মানে সবুজের কাছে চলে এসেছে। দেখো চার্জারটা দেখো, খালি ফিনিশিং কাজটা। তোমরা ওইরকমভাবে কাজ করবে। ঠিক আছে, আমার ভিডিও দেখে যদি কাজ শিখতে চাও, তাহলে আমার পুরো কথাটা শুনতে হবে, তাহলে তোমরা বুঝতে পারবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।